हेलो गाइज बंधुरा सुप्रभात तुम्हारा कैमन आछो आशा करछि खूब भालो आछो और आमी खूब भालो आछि पायल्स फैमिली तुम्हारे नतुन एक ब्लग भिडियो अनेक अनेक स्वागत जानाच्छि तो आज के छेलेर एग्जाम नहीं सेई कारणे एकटू लेटे उठेछि और बाबू बाबा मर्निंग डिउटी आछे सेई कारणे एकटू लेटे उठेछि तो एखन एई जे छेलेके हॉर्लिक्स दिएछि देखाते पाच्छि ना हॉर्लिक्स और एई जे बिस्किट और आमी एखाने देखो चा करे निएछि जानोई जे आमी ग्लासे चा खाई और आज के सारा दिन ब्लग तुम्हारे साथ भाची से भावे शेयर करब ना कारण कि सन्धे बल्ला इच्छा आज एक बैर दिखे बेरोब तक बड़ोले तो तुम्हारा देखते ही पा जो कोथाय जाच्ची तो से कारण भालम जो बंधुर साथ चा खेते खेते ब्लगटा शेयर करी मैं शुरू करी तो चलो चाटा खे नहीं चा खे तब टुकटा तो संसार टुकटा क्ष तो अबियसलि शेयर करब तो चलो तुम्हारा देखते थको चाटा तक खे नहीं है ठीक है चलो तो देखो बंधुरा एखन घड़ीते बजे 10:25 और ये समय एकटू छेलेर डान्स प्रैक्टिस कराच्छी तो गानटा तो तोमादेरके दीते पारलाम ना तो ओर एकटा नतून डान्स शिखिएछे सेइटा तो आगेर एकटा सप्ताहेर एकदिनो मिस करेछे और तार आगेर सप्ताहे दुदिन मर्निंग करेछे तो सेई कारणे माने कि बोलबो खूब एकटा भालोभाबे प्रैक्टिस एखनो हयनि तबु जेहेतु कालके क्लास आछे तो सेई कारणे आजके देखो प्रैक्टिसो करछे जेटुकुनि करछे सेटुकुनि आमार जन्य अनेक हाँ करो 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 हाँ तो देखो चले चाल धुते ये किन्तु कत मान ये कि बोले से पोका चाल ना कि चाल देख चालगुलो ये देखो कीरकम जान हो जाए तो जैक धुए नहीं आमी चाले ड्रामे ना लंका दिए रखे शुकनो लंका अने के शुकनो लंका निम पता दिए रखले पोका है ना तो निम पता दिले ना बड्ड गुड़ो गुड़ो हो जाए जानोटा किरकम लागे तो सेई कारणे शुकनो लंका दिए रेखे किन्तु पोकागुलो देखो सेटाकेओ हजम करे निच्छे देखो एटा किन्तु भालो चाल तार सत्त्वेओ किन्तु एरकम माने बस्ता बस्ता माने बस्ता केना हय 25 किलोर जो बस्तागुलो सेईगुलो तार सत्त्वेओ किन्तु माने एई पोकागुलो होतेई थाके केन बुझते पारि ना तो जाई होक प्राय 3-4 बार करे धुते हय आर एदिके देखो जल आमार गरम हये गेछे आलू सिद्ध दिए दिएछि तो चलो चालटा दिए नि तो देखो से ही जे आगे दिन देखले गाछ पेपेटा पारलाम तो एक दिन रेखे दिए तो अनेकटा प्राय देखी नरम नरम हो गए तो से कारण भावलाम एखन जलखाबारे एटा खावा हो जाक सकाले तो चा बिस्किट एगलो सब खावाई हुए तो भावलाम एकटुखानी ए पेपेटा खावा जाक कि ना हले कि बोलो तो मने थाकबे ना पुड़े रखा हबे आर नष्ट हो जाबे फ्रिजेर मध्य तो दुटोर मध्य एकटा फ्रिजे पुड़े दिएछि और ये देखो पारते गए एकटूखानी एओ हो गेछे तो चलो और ये उच्छेगुलो नियेछि एटा होच्छे माने पियाज दिए भाजबो तो आमि बुझते पारछि ना जे पेपेटा तो जा होक करे बड़ो बड़ो करे केटे देबो पारबो दु हात दिए किन्तु ये जे उच्छेटा चिड़िचिड़ि करे काटबो किभाबे काटबो तो जाइ होक चलो चेष्टा करी देखो कलर का देखो दारुण कलर है देखो तो चलो छाड़िए नहीं तो देखो कड़ाते तुम्हार तेल दिए दीची तेल गरम हो गए सत्य कथा बोलते उच्छेगुलो तुम्हार मैं केटेछि देखो एक बार यही रकम बड़ो बड़ो जेखने खूब सरु सरु करे उच्छे कुच्छे काटाकाटी करी तो जाइ होक किछु करार नहीं चलो दिए नि तो पियाज दिए तो भाजबो किछुक्षण भाजा हो जावार पर एकटुखानि जखन शुए शुए जाबे तखन पियाजगुलो देब और ओदिके भात उबुद दिए दीची
তো দেখো পেঁপেটা নিয়ে ঘরে চলে এসেছি, আর আমার এখন প্রচন্ড সর্দি, তার সত্ত্বেও কিন্তু পেঁপেটা খাবো, কারণ কি এই কাশি পেঁপেটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। আমি পেঁপে খুব একটা পছন্দ করি না, কিন্তু তোমার এই কাশি পেঁপেটা বাবা জানতো না যে এটা কাশি পেঁপে গাছ, তো বসিয়েছিল, কিনে নিয়ে বসিয়েছিল। তো তারপর যখন প্রথম পেঁপে হয় তো দেখি কাশি পেঁপে, তো খুবই মিষ্টি, খুব ভালো লাগে খেতে। আর ওই যে দেখতে পাচ্ছ ও খাবে না, ওকে বললাম বাবু খাও, খাবে না। তো আমি পেঁপেটাকে কেটে তারপর তোমার ওকে স্নান করিয়ে নিয়ে এসে তারপর খাচ্ছি। তো চলো একটু একটুখানি নুন নিচে, এতটাই মিষ্টি, নুন লাগে না তবুও। আর পেঁপে খাওয়া কিন্তু দেখবে যাদের লিভারের প্রবলেম, পেটের প্রবলেম, তাদের জন্য কিন্তু খুবই ভালো, দারুণ মিষ্টি। আমার মনে হয় এইরকম পেঁপে পেলে সবাই খাবে। আর যেগুলো বাজারে বিক্রি হয়, ভাবতাম যে এত কি করে এরকম একটা ডিপ অরেঞ্জ কালার আসে, তো এখন বুঝতে পারছি যেগুলো নর্মাল যে পেঁপেগুলো হয় এমনি ওই গাছগুলো নয়, এগুলো এই গাছ, মানে কাশি পেঁপে গাছ। আমিও জানতাম না, পাশে বাড়ি কাকিনি বললো যে এগুলো কাশি পেঁপে গাছ। তো চলো খেয়ে নিন, একটুখানি খাও বাবু, একটুখানি। রইল বাবুর বাবা মর্নিং গেছে, এইটা পারলে দেবো, নাহলে যেটা আরো রয়েছে ওটাও কেটে দেবো। তো চলো কাজবাজ মিটে নি। দেখো অনেকটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, তাহলে ভালো হবে ভাজাটা। আলু আর দিলাম না, ছেলে তো একদমই খেতে চায় না তেতো বলে, আমি আর ওর মানে বাবুর বাবা তো হয়ে যাবে। এই দেখো দুটো উঠছে আর পেঁয়াজ দিলাম, অনেকটাই হয়ে গেল। তো চলো আর দেখাচ্ছি না তোমাদেরকে এটা আর কি দেখাবো, পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে দেবো। তারপর আজকে ভাবছি একটু ইয়ে করবো, বেসন বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, প্রতিদিনই তো মাছ ফাছ খাওয়া হয়। চলো তো বন্ধুরা দেখো, সেই তো তোমাদের সাথে দুপুরবেলা কথা বলেছি, কারণ কি আজকে এমনিতেই সারাদিনে সেভাবে ব্লগ দেখাইনি, কারণ কি আমি জানি আজকে একটু বেরোবো। তো বেরোবো বলতে আমাদের এখানে রাসমেলা হয়, তো সেখানেই যাব। তো জানি না মানে আছে কিনা, যদিও থাকারই কথা, এখন 8:10 বাজে। তো যাই হোক বেরোচ্ছি, আর এই যে চাদরটা গায়ে দিয়ে নেবো, এইভাবে নয়, চাদরটা গায়ে দিয়ে নেবো, এখন এইভাবে নিলাম। আর এই ব্যাগটা আগের দিন পাশের বাড়ির কাকিমুনি বেড়াতে গেছিলো, সে মানে কাকিমুনি দিয়েছে আমায়। তো সাথে এই টুপিটা থাকবে, টুপি নেবো, আর ছেলে জুতো পরছে। তো বেশি কথা বলছি না, চলো মেলায় যাই, যতটুকু পারো মেলায় গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। আর দেখো মেলায় যাওয়ার আগে একটু দোকানে এলাম, এই দোকানটা হচ্ছে তোমার পর্দার দোকান। তো দেখো এখানে সমস্ত কিছুই পাওয়া যায়, তবে আমরা এসেছি পর্দা, জানালার দরজার পর্দা লাগাবার জন্যে। তো একটা ঘরে তো আছে, কিন্তু পাশের ঘরটায় নেই, আর যা ঠান্ডা পড়ছে তাতে পর্দা কিন্তু খুবই প্রয়োজন। তো সেই কারণে দেখো এই ডিজাইনগুলো পছন্দ করছিলাম, তবে অনেকটাই বেশ, যেহেতু মানে রাত্রির হয়ে গেছে, দোকান বন্ধ বন্ধ প্রায় করবে। তো যাই হোক মোটামুটি দেখো এই জিনিসটা আমাদের খুব ভালো লেগেছে, কিন্তু যেহেতু দুটো মানে বারান্দার আর একটা ঘরের নেব, দুটোতেই পিঙ্ক কালার দেবো, সেই জন্য আরও একটা কালার পছন্দ করছি। তারপর জানি না মেলায় গেলে মেলা খোলা পাবো কিনা, যাই হোক চলো। গ্লাস নিন 10 টাকায়, ঠাকুরের গ্লাস নিন 10 টাকায়, চা ছাকনি নেবেন 10 টাকায়, যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না। আর এটা কিসের মেলা তোমাদেরকে তো বলাই হলো না, এটা হচ্ছে ভাঙা রাসমেলা, মানে রাসমেলাটা প্রায় উঠেই গেছে। তো যেহেতু বাবুর বাবা প্রতিদিন তো বাইরেতে থাকে না, তো সেই কারণে একদিন ছুটি পেয়েছে, সেই দিনকে প্রায় 3-4 দিন হয়ে গেছে। তো সেই কারণেই গেলাম, এবং এসে দেখছি বেশিরভাগ দোকানই বন্ধ।
তো যাই হোক, ছেলের খেলনা তো নিতেই হবে। আর দেখতে পাচ্ছ এই সব লরিগুলো গাড়িগুলো ওর পছন্দ হচ্ছে না, হচ্ছে সেই সমস্ত রিমোট দেওয়া কার। এই গাড়ি প্রয়োজন না, মেলায় বেরোলেই গাড়ি প্রয়োজন। এই যে এটা নিল, এই যে খুশি খুশি। আর মেলা পুরো প্রায় অনেকটা রাত হয়ে গেছে, তো মানে 9টা 9টা বাজে, বন্ধ হতে চললো। চলো দেখি। আর দেখো মেলায় এসছি, আর এই সমস্ত কানের দেখবো না তাকি কখনো হয়, কিন্তু কিছুই নিলাম না, কারণ কি অনেক রাত্রি হয়ে গেছে আর সত্যি কথা বলতে আমার নেওয়ার ইচ্ছাও ছিল না। তো যাই হোক, এখান থেকে এই চুবড়ি বা পেতে যেটাই বলো সেইটা কয়েকটা দেখছি, এগুলোই ভাবছি নেবো। আর তারপর চলে যাচ্ছি দেখো জিলিপির দোকানে। লাল লাল গুলো একটু দিন। আর এই দেখো চলে এসেছি ঠাকুরটা তোমাদের সাথে একটু শেয়ার করতে। আর এটা বাবুর বাবা বলছিল আগে নাকি কোনো একটা বাইরে প্যান্ডেল করে হতো, কিন্তু এখন নাকি কারোর একটা বাড়িতে এইভাবে স্থাপিত করা হয়েছে। তো সেই কারণে প্রথম প্রথম একটু ঢুকটা দ্বিধাবোধ করছিলাম। তো যাই হোক, কি সুন্দর লাগছে দেখো ঠাকুরটাকে। দেখো বন্ধুরা চলে এসেছি মেলা থেকে। অ্যাকচুয়ালি মেলাটা তো অনেক কদিন আগেই বসেছে, রাসের মেলা, তো আমি ঠিক জানতাম না। তো আজকে গেলাম মেলাটা প্রায়, আর অনেকটা রাতও যেহেতু হয়ে গেছে, এখন বাজে 10:30, তো সেই কারণে সবই বন্ধ হয়ে গেছে দোকান। কিন্তু ছেলে তো খেলনা তো কিনবি, তো দেখো এই যে না, এটা বন্দে ভারত, এটা আগে কিনে দিয়েছিলাম, এটার আগে কিনে দিয়েছিলাম। এই গাড়িটা মানে খুবই হার্ডি একটা গাড়ি, অনেক টাকা প্রায় দাম নিয়েছিল, 400 টাকা দাম নিয়েছিল গাড়িটার। কিন্তু অবস্থা দেখো, রাখে না, কিছু যত্ন নেই না। আর এটা একটু আগে মানে একটু আগেই কিনে আনলো, এই দেখো এটা কত নিল, 90 টাকা না, 90 টাকা নিল এটা। তো এটা বাবু নিয়েছে, বলে দাও তোমার ভালো লেগেছে গাড়ি? হ্যাঁ। তো ও আচ্ছা ঠিক আছে, ও গাড়িটা নিয়েছে। আর এই যে দেখতেই পেলে, তখন একটু জিলিপি খাওয়া হলো, আমি তখন একটুখানি টেস্ট করেছিলাম, জিলিপিটা খেতে ভালো ছিল। এই যে জিলিপি নিয়েছি, আর তোমার এইতে এই যে দুটো চুবড়ি কিনেছি মানে পেতে, এগুলো খুব প্রয়োজন পড়ে। কি বলতো মানে অনেকটা তরকারি যখন একসাথে হয় চাপা দেওয়ার খুব প্রয়োজন পড়ে, বা অনেকটা শাক যখন মানে ধুতে লাগে তখন এইগুলো দরকার হয়। এগুলো 10 টাকা করে নিয়েছে, ছোট ছোট খুঁজছিলাম পেলাম না, ছোটগুলো খুঁজি মানে পেলে ভালো হতো, পেলাম না। আর ভেবেছিলাম ওই ধূপ দেওয়ার যে ধূপদানিগুলো হয় না, যেখানে প্লেট সমেত ধূপদানিগুলো হয়, ওই তি ধূপের ছায়টা পড়ে, তো ওইগুলো একটা নেবো ভেবেছিলাম, পেলাম না, যেন রস না পড়ে বাবু। আর এই যে আসার সময় একদম ওখানে কিছু পাইনি, ওই জন্য এখানে আমাদের দোকান থেকে, সামনেই দোকান আছে, ওখান থেকে আসার সময় 3টে রোল আনা হয়েছে। এই যে আর দেখাচ্ছি না রোলটা। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে নেবো, অনেকটা প্রায় রাতও হলো, 10:30 বেজে গেছে। যাই হোক চলো ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর সত্যি কথা বলতে এই রাজ ঠাকুর আমি আজকে প্রথম দেখলাম। হ্যাঁ ফোনে দেখেছি, অন্য সমস্ত জায়গায় দেখেছি, কিন্তু নিজের চোখেই প্রথম দেখলাম, কারণ আমার বাপের বাড়ির ওদিকে এই সমস্ত পুজোগুলো হয়তো অনেক দূরে দূরে হতো, যেতাম মানে জানতাম না। তো বেশ ভালো লাগলো দেখে। তো যাই হোক চলো ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। গুড নাইট, টাটা।